ହ୍ୟାଲୋ ପିଲାଏ, ତୁମେମାନେ ପୂର୍ବରୁ ପଞ୍ଚଜଗତ ବର୍ଗୀକରଣ ଅନ୍ତର୍ଗତ ଶେଷ ଜଗତ ଯାହାକି ଆନିମଲିଆ ତାରି ବିଷୟରେ ଜାଣ। ଏବଂ ଏଇ ଆନିମଲିଆ 10ଟି ପର୍ବରେ ବିଭକ୍ତ ଏବଂ ଶେଷ ପର୍ବଟି ହେଲା କର୍ଡାଟା। ଏଇ କର୍ଡାଟା ପୁଣି 3ଟି ଉପପର୍ବରେ ବିଭକ୍ତ ଏବଂ ଶେଷ ଉପପର୍ବଟି ହେଲା ଭଟିବ୍ରାଟା। ଏବଂ ଏଇ ଭଟିବ୍ରାଟା 6ଟି ଶ୍ରେଣୀରେ ବିଭକ୍ତ। ପ୍ରଥମ ଶ୍ରେଣୀଟି ହେଉଛି ସାଇକ୍ଲୋଷ୍ଟୋମାଟା, ଯାହାକି ତୁମେ ପୂର୍ବରୁ ଜାଣିଛ। ତାହେଲେ ଆସ ପରବର୍ତ୍ତୀ 5ଟି ଶ୍ରେଣୀ ବିଷୟରେ ଆଜି ଆମେ ଜାଣିବା। ତାହେଲେ ପ୍ରଥମ ଶ୍ରେଣୀଟି ହେଉଛି ପାଇସେସ। ଆମର ସାଧାରଣ ମାଛ ହେଉଛି ଏଇ ପାଇସେସର ଗୋଟିଏ ଉଦାହରଣ। ଆସ କିଛି ମାଛର ଚିତ୍ରକୁ ଆମେ ଦେଖିନବା। ତାହେଲେ ଲକ୍ଷ୍ୟ କର, ଇଏ ହେଉଛି ବିଭିନ୍ନ ପ୍ରକାରର ମାଛ ଏବଂ ଏମାନେ ମଧୁର ଜଳ ଓ ଲବଣ ଜଳରେ ବାସ କରନ୍ତି। ତାହେଲେ ମଧୁର ଜଳରେ ବାସ କରୁଥିବା ମାଛଟି ହେଉଛି ଭାକୁର। ଆଚ୍ଛା, ଏଠାରେ ଲକ୍ଷ୍ୟ କର, ଲୁଣି ଜଳରେ ବାସ କରୁଥିବା ମାଛଟିଏ ଯିଏକି ସମୁଦ୍ରରେ ବାସ କରେ ସିଏ ହେଉଛି ମଗର ବା ସାର୍କ, ସେଇଭଳି ଇଏ ହେଉଛି ଟର୍ପେଡୋ। ଆସ ଏଇ ପାଇସେସ ଅନ୍ତର୍ଗତ ଜୀବମାନଙ୍କର ଲକ୍ଷଣ ଗୁଡ଼ିକୁ ଜାଣିନେବା। ମାଛ ହେଉଛି ଏହାର ଏକ ଉଦାହରଣ। ଏମାନେ ଶୀତଳ ରକ୍ତଧାରୀ ଜୀବ। ଶୀତଳ ରକ୍ତଧାରୀ କହିଲେ ଯେତେବେଳେ ପରିବେଶର ତାପମାତ୍ରା କମ୍ ବେଶୀ ହୁଏ ତାହେଲେ ଏମାନଙ୍କ ଶରୀରର ତାପମାତ୍ରା ତାଦ୍ୱାରା ପ୍ରଭାବିତ ହେଇଥାଏ। କିନ୍ତୁ ଆମେ ହେଲେ ଉଷ୍ମ ରକ୍ତଧାରୀ, ଅର୍ଥାତ୍ ଆମ ଶରୀରର ତାପମାତ୍ରା ସବୁବେଳେ ସ୍ଥିର, କିନ୍ତୁ ମାଛମାନେ ହେଉଛନ୍ତି ଶୀତଳ ରକ୍ତଧାରୀ ଜୀବ। ଏମାନେ ଉଭୟ ମଧୁର ଏବଂ ଲୁଣି ଜଳରେ ବାସ କରନ୍ତି। ଏମାନଙ୍କ ଶରୀର ଅସ୍ଥି ବା ତରୁଣାସ୍ଥିରେ ଗଠିତ। ତାହେଲେ ପିଲାଏ ଜାଣ, ଆମର ଏଇ ହାତର ହାଡ଼ଟି ଯାହାକି ଅସ୍ଥିରେ ତିଆରି, କିନ୍ତୁ ଆମର ନାକ କାନ ଏଗୁଡ଼ାକ ସବୁ ତରୁଣାସ୍ଥିରେ ଗଢ଼ା। ଶରୀର କାତିରେ ଆବୃତ ଏବଂ ଏଇ କାତିରେ ବୃଦ୍ଧି ବଳୟ ଥାଏ। ଏଇ ବୃଦ୍ଧି ବଳୟ ଯୋଗୁଁ ମାଛର ବୟସକୁ ଜାଣି ହୋଇଥାଏ। ମୁଖ ହନୁଯୁକ୍ତ ଏବଂ ଦାନ୍ତଯୁକ୍ତ, ଯେପରିକି ଆମର ହନୁ ଥିବାରୁ ଆମେ ପାଟିଟାକୁ ବନ୍ଦ କରିପାରୁ ବା ଖୋଲିପାରୁ, ତେଣୁ ମାଛମାନେ ମଧ୍ୟ ଠିକ୍ ସେଭଳି ସେମାନଙ୍କର ହନୁ ହାଡ଼ ଥାଏ। ପାଚନ ନଳୀର ଶେଷ ଭାଗରେ ଅବସାରଣୀ ଛିଦ୍ର ଥାଏ। ଅବସାରଣୀ ଛିଦ୍ର କହିଲେ ତୁମେ ଜାଣ, ଆମର ଗୋଟିଏ ମୂତ୍ର ମାର୍ଗ ଅଛି ଏବଂ ଗୋଟିଏ ମଳ ମାର୍ଗ ମଧ୍ୟ ରହିଛି। କିନ୍ତୁ ଏମାନେ ମୂତ୍ର, ମଳ ଏବଂ ଡିମ୍ବ ଇତ୍ୟାଦି ସବୁ ଗୋଟିଏ ମାର୍ଗ ଦେଇ ନିଷ୍କାସନ କରିଥାନ୍ତି, ତେଣୁ ତାକୁ କୁହାଯାଏ କ୍ଲୋଏକା ବା ଅବସାରଣୀ ଛିଦ୍ର। ଗାଲି ଦ୍ୱାରା ଏମାନେ ଶ୍ୱାସକ୍ରିୟା କରନ୍ତି ଏବଂ ପ୍ରାୟ ସମୁଦ୍ର ମାଛ କାସ୍ତିଳ ହୋଇଥିଲା ବେଳେ ପ୍ରାୟ ମଧୁର ଜଳୀୟ ମାଛ ଅସ୍ଥିଳ ଅଟନ୍ତି। ଖାଦ୍ୟ, ତୈଳ ଓ ଚର୍ବି ପାଇଁ ଏମାନଙ୍କୁ ଆମେ ବ୍ୟବହାର କରିଥାଉ। ଆସ ତୃତୀୟ ଶ୍ରେଣୀର ପ୍ରାଣୀ ଆମ୍ଫିବିଆ ବିଷୟରେ ଜାଣିବା। ଏଇ ଆମ୍ଫିବିଆ 2ଟି ଶବ୍ଦରୁ ଆସିଛି। ଗୋଟେ ହେଉଛି ଆମ୍ଫି ଏବଂ ଆଉ ଗୋଟେ ହେଉଛି ବାୟସ। ଆମ୍ଫିର ଅର୍ଥ ହେଲା ଉଭୟ ଏବଂ ବାୟସର ଅର୍ଥ ହେଉଛି ଜୀବନ। ଅର୍ଥାତ୍ ଏଇ ଜାତୀୟ ଜୀବମାନେ ଉଭୟ ଜଳ ଏବଂ ସ୍ଥଳରେ ବାସ କରିପାରୁଥିବାରୁ ଏମାନଙ୍କୁ ଆମେ ଆମ୍ଫିବିଆ ବୋଲି କହିଥାଉ ବା ଉଭୟଚର ପ୍ରାଣୀ ବୋଲି ମଧ୍ୟ କହୁ। ଆସ ଏଇ ଉଭୟଚର ଅନ୍ତର୍ଗତ କିଛି ପ୍ରାଣୀକୁ ଆମେ ଜାଣିବା। ସେଗୁଡ଼ିକ ହେଲା ଲୁଣି ବେଙ୍ଗ, ଉଡନ୍ତା ବେଙ୍ଗ, ଇତ୍ୟାଦି। ତାହେଲେ ଆସ ଏ ବେଙ୍ଗ ଗୁଡ଼ିକୁ ଆମେ ଚିତ୍ର ମାଧ୍ୟମରେ ଦେଖିନେବା। ତାହେଲେ ଲକ୍ଷ୍ୟ କର, ଇଏ ହେଉଛି ଉଡନ୍ତା ବେଙ୍ଗ, ସେଇଭଳି ଇଏ ହେଉଛି ବିଭିନ୍ନ ପ୍ରକାର ବେଙ୍ଗ। ଏବଂ ଏଇ ଆମ୍ଫିବିଆ ଅନ୍ତର୍ଗତ ଆଉ ଗୋଟିଏ ଜୀବ, ସିଏ ହେଉଛି ସାଲମେଣ୍ଡର। ଆସ ଏଇ ଆମ୍ଫିବିଆ ଅନ୍ତର୍ଗତ ପ୍ରାଣୀମାନଙ୍କର ବିଶେଷ ଲକ୍ଷଣ ଗୁଡ଼ିକୁ ଜାଣିନେବା। ଏମାନେ ଜଳ ଓ ସ୍ଥଳ ଉଭୟ ପରିବେଶରେ ରୁହନ୍ତି, କିନ୍ତୁ ସମୁଦ୍ରରେ ବାସ କରନ୍ତି ନାହିଁ। ଏମାନେ ଶୀତଳ ରକ୍ତଧାରୀ ମାଛମାନଙ୍କ ଭଳି ହୃତ୍ପିଣ୍ଡ 3 କୋଠରୀ ଯୁକ୍ତ, ଅନ୍ତକଙ୍କାଳ ଅସ୍ଥିଳ ଅର୍ଥାତ୍ ଅସ୍ଥିରେ ଗଢ଼ା, ବୃକ୍ ଦ୍ୱାରା ରେଚନ କ୍ରିୟା କରନ୍ତି, ଚର୍ମ ପତଳା, ଆର୍ଦ୍ର, ଗ୍ରନ୍ଥିଳ ଏଥିରେ ଗ୍ରନ୍ଥି ଥାଏ ଏବଂ କାତିବିହୀନ।
শিরা ও ধমনীরে রক্ত সঞ্চালন হুয়ে, দাঁত গুড়িক একা প্রকারর এবং জিভটি ওলটা কড়ে থাকে। তুমি পিলা জানো আমার জিভটি গ্রসনি পটক লাগিছে, কিন্তু এমানকর জিভটি এই অগ্রভাগকু লাগি থাকে এবং ভিতরে ফোল্ড হয়ে থাকে, যাদ্বারা কি খাদ্য পদার্থ দেখিলা মাত্রে সেমানে জিভটাকু লেউটে দিয়ে এবং এই জিভ সংস্পর্শে যেতবে খাদ্য পদার্থটি আসি লাগি যায় সেতবে সেমানে তাকু পাটি ভিতরকু নেই যাই থান্তি। লার্ভা অবস্থায় গালি দ্বারা এবং পূর্ণাঙ্গ হলে চর্ম ও ফুসফুস দ্বারা শ্বাসক্রিয়া করন্তি। আচ্ছা এমানকর যেতবে লার্ভা গুড়িক থাকে ঠিক সেতবে মাছ ভলি এমানকর গালিসি থাকে, যেমন কি বেঙ্গ ফুলা, এবং এই গালিস দ্বারা সেমানে শ্বাসক্রিয়া সম্পাদন করন্তি। পরবর্তী সময়ে সেমানকর ফুসফুস তৈরি হুয়ে এবং সেমানে স্থলভাগকু আসি জলভাগরু আমভলি শ্বাসক্রিয়া সম্পাদন করি থান্তি। তেণু এমানকু আমি উভয়চর বলি মধ্যে কই থাও। এমানে মাংসাসী, তাহলে কুম্ভীর কইঞ্চ আদি অনেক জীব জলরে এবং স্থলরে বাস কলে মধ্যে সেমানে উভয়চর নুহন্তি, কারণ মাছ ভলি সেমানে গালি দ্বারা শ্বাসক্রিয়া সম্পাদন করি নথান্তি। তবে আস পিলাই এবে আমি চতুর্থ শ্রেণী বিষয়ে জানিবা, সেইটি হচ্ছে রেপ্টিলিয়া। এই রেপ্টিলিয়া রেপ্টেয়ার শব্দরু আসিছি, রেপ্টেয়ার অর্থ হলা গুরুণ্ডিবা। যেহেতু এমানে গুরুণ্ডি গুরুণ্ডি যাআন্তি তেণু এমানকু আমি রেপ্টিলিয়া বলি কহিথাও। এই রেপ্টিলিয়া শ্রেণীর জীবমানকু আমি সরীসৃপ বলি কহু। কতটি সরীসৃপর উদাহরণ হলা কইঞ্চ, সেইভাবে কুম্ভীর, ঝিটিপিটি, ইত্যাদি। এই রেপ্টিলিয়া অন্তর্গত কিছু জীবমানকর চিত্রকু আস দেখি নবা। এটি লক্ষ্য কর এটি অনেক গুড়িয়ে জীব অছি, এবং এই জীবগুড়িক ভিতরু এ দুইটি বেঙ্গকু ছাড়ি দেলে বাকি আউ যেতে সবু দেখুচ এ সমস্তে হচ্ছেন এই সরীসৃপ অন্তর্গত। এটি গোটে কুম্ভীর দেখিপারুথিব, ইয়ে বি গোটে কুম্ভীর, সাপ বহুরূপা, তাহলে এটি গোটে সাপ, সেইভাবে আমার ঘরে থিবা ঝিটিপিটি, সেইভাবে কইঞ্চ এবং বিভিন্ন প্রকার সর্প, এ সবুগুড়িক হচ্ছেন এই রেপ্টিলিয়া অন্তর্গত জীব। আসবিলে এই রেপ্টিলিয়া অন্তর্গত জীবমানকর বিশেষ লক্ষণগুড়িক জাঁি নেবা। এমানে সরীসৃপ এবং সর্বত্র বাস করন্তি, অর্থাৎ কুম্ভীর, কইঞ্চ, কিছু সাপ জলরে বাস করুথিলা বেলে প্রায় অন্য মানে সমস্তে স্থল ভাগে বাস করন্তি। এমানকর লাঞ্জ থাকে, এমানে মাংসভোজী, তাছাড়া এমানকর শরীরটি ভূমি উপরে যেমিতি কি ঘোষাড়ি হয়ে যায় সেইভাবে জনাপড়ুথিবারু এইমানকু আমি রেপ্টিলিয়া বলি কহিথাও। এমানকর পাদগুড়িক পঞ্চ অঙ্গুলি বিশিষ্ট, চর্ম শুষ্ক, গ্রন্থিবিহীন ও কাতিযুক্ত, ফুসফুস দ্বারা শ্বাসক্রিয়া সম্পাদন করন্তি। কুম্ভীর ছড়া অন্য জীবর হৃৎপিণ্ড অসম্পূর্ণ চারি কোঠরী, এমানকর অবসারণী ছিদ্র থাকে এবং রেচন ব্রুকক দ্বারা হুয়ে, অন্ত সমায়ন হুয়ে এবং অধিকাংশ অন্ডা দিয়ন্তি। আচ্ছা অন্ত সমায়ন কহিলে কোণ, তুমি জাঁথিব মাছ, মাছর তার যে শুক্রাণু এবং ডিম্বাণু শরীর বাহারে জলীয় পরিবেশের মিশি থাকে তাকে আমি কু বহি সমায়ন, সেইভাবে বেঙ্গর মধ্যে বহি সমায়ন হয়ে থাকে, কিন্তু এই রেপ্টিলিয়া জীব মানকর অন্ত সমায়ন ঘটি থাকে, অর্থাৎ শরীর ভিতরে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটে এবং পরবর্তী অবস্থায় এমানে অন্ডা দিয়ে থাকে, তেমন অধিকাংশ অন্ডা দিয়ে। আস পঞ্চম শ্রেণী বিষয়ে জাঁয়া, সেইটি হচ্ছে এপস। এই এপস কু আমি পক্ষী বা বিহঙ্গ বলি মধ্যে কহিথাও। তুমি রঙ বেরঙ্গর বিভিন্ন প্রকার পক্ষী লক্ষ্য করুথিব, তাহলে এমানকর বিশেষত্ব হলা যে আগ অবয়ব দুইটি এমানকর ডেণারে রূপান্তরিত হয়ে যাইছে, তেণু এমানে উড়ি পারন্তি, তা বলি সবু পক্ষী উড়ি পারন্তি নাহি, কেতেক মধ্যে অছন্তি যে মানে কি উড়ি পারন্তি নাহি। কইপারিবে এইভাবে গোটে পক্ষীর না, সি হচ্ছে আমার এমু, সেইভাবে ওট পক্ষী, এই মানে আদৌ উড়ি পারন্তি নাহি। আস কিছু পক্ষী মানকর চিত্র দেখি নবা। তাহলে দেখিপারুথিব এটি বিভিন্ন প্রকার পক্ষী,
ইয়ার ভিতর কেউ পক্ষীটি তুমি চিহ্নি পারছ? এখন নিশ্চিত ভাবে চিহ্নি পারুথ, ইয়ে হচ্ছে কুকুড়া, সেভাবে ইয়ে হচ্ছে ময়ূর। আচ্ছা, আউ কেউ পক্ষী কি তুমি এর চিহ্নি পারিব? ইয়ে হচ্ছে ঘর চটিয়া এবং ইয়ে হচ্ছে কাউ। তাহলে এমনি বিভিন্ন প্রকার পক্ষী তুমি দেখুব, এবং এই সবগুড়ি নেই আমি এপস শ্রেণীটি গঠন করেছি। আস এই এপস অন্তর্গত জীব মানকর বিশেষ লক্ষণগুড়ি জাণি নবা। এমানক আমি পক্ষী বা বিহঙ্গ বলে কহু, এবং এমানকর শরীর পররে আবৃত। কেতেক উড়ি পারন্তি নাহি, যেমতিকি ওট পক্ষী এবং এমু পক্ষী। এমানকর আগ দুই জোড়া গোড় ডেণারে পরিবর্তিত, এবং পছ দুই জোড়া গোড় সেমানে চালিবা কার্যরে বিনিযোগ করিথান্তি। থন্ট থায়ে কিন্তু পাটিরে দাঁত নথায়। পাকনলীরে গলধানিকা ও পেষণী থায়ে। এই গলধানিকারে সেমানে খাদ্য পদার্থকু সঞ্চিত কলাবেলে, পেষণীরে সেমানে খাদ্য পদার্থকু চর্বণ করন্তি, যেহেতু সেমানকর দাঁত নাহি। হৃৎপিণ্ড চারিকোঠরি বিশিষ্ট, এবং এমানে হচ্ছেন উষ্ম রক্তধারী, অর্থাৎ পরিবেশর তাপমাত্রা সহ এমানকর রক্তর তাপমাত্রা প্রভাবিত হয়ে নথায়। এমানকর অবসারণী ছিদ্র থায়, এবং মলরে ইউরিক অম্ল থায়। শরীর অস্থিল, এবং এই অস্থিগুড়িক বায়ুপূর্ণ হয়ে থায়। এমানকর অন্ত সমায়ন হুয়ে, এবং এমানে অন্ডা দিয়ন্তি। মাই পক্ষীর গোটিয়ে মাত্র ডিম্বাশয় থায়। তাহলে এই এপস অন্তর্গত কিছু জীব হচ্ছেন কুকুড়া, কাউ, পারা ইত্যাদি। ব্যাস পিলাই, এই উপপর্ব ভটিব্রেটা অন্তর্গত আমার শেষ শ্রেণী, যা কি ষষ্ঠ শ্রেণী মামালিয়া বিষয়ে জানিবা। এই মামালিয়া শব্দটি মামা পদরু আসিছে, যাহার অর্থ হল স্তন। অর্থাৎ এই মামালিয়া শ্রেণী অন্তর্গত জীব মানকর মা মানে সেমানকর সন্তানকু স্তন্যপান করিথান্তি, তেণু এমানকু আমি স্তন্যপায়ী বলে কহু। আস এই মামালিয়া অন্তর্গত কিছু জীব মানকর চিত্রকু দেখি নবা। এঠারে লক্ষ্য কর, কিছু জঙ্গলী জীবঙ্কর চিত্র অছি। এ ভিতরে অছি বাঘ, সিংহ, সেইভাবে চিতাবাঘ, হরিণ, ভালু, এ হচ্ছে জিরাফ। এই যে জীবগুলো তুমি লক্ষ্য করছ, এ সমস্তে হচ্ছেন স্তন্যপায়ী। সেইভাবে আমার গৃহপালিত পশুগুলি লক্ষ্য কর, গাই, মহিষি, ছেড়ি, ঘোড়া, কুকুর, বিলেই, এ সবগুড়ি মধ্যে স্তন্যপায়ী অটন্তি। আস এই ম্যামেলিয়া অন্তর্গত জীব মানকর বিশেষ লক্ষণগুড়ি জাণি নবা। এমানে স্তন্যপায়ী, সর্বত্র বাস করতে, শরীর লোমযুক্ত, এবং এমানকর সংখ্যা প্রায় 4000 জাতির অধিক। মস্তিষ্ক ও জ্ঞানেন্দ্রিয় উন্নত, শ্বাসক্রিয়া, রক্ত সঞ্চালন ও রেচনতন্ত্র মধ্যে উন্নত। প্লাটিপস ভি কিছু আদিস্তন্যপায়ী অন্ডা দেলাবেলে অন্য মানে ছুয়া জন্ম করতে। ছুয়া জন্ম করে সারা পরে মা স্তন্যপান করুবার এমানক আমি স্তন্যপায়ী বা মামালিয়া বলে কহু। শ্বেদগ্রন্থি ও তৈলগ্রন্থি চর্মরে থায়। বেকরে 7টি কশেরুকা থায়, এবং 12 জোড়া করোটি স্নায়ু এমানকর থায়। এই মামেলিয়া অন্তর্গত জীবগুড়িক হলে মনুষ্য, মাঙ্কড়, তিমি, বাদুড়ি, ইত্যাদি। পিলামানে, আজি আমি কোন শিখিলে? উপপর্ব ভটিব্রাটার শেষ 5টি শ্রেণী, যথা পাইসেস, আমফিবিয়া, রেপ্টিলিয়া, এপস ও ম্যামেলিয়া বিষয়ে জানিলে। তাহলে আজি পাই এতিকি, বাই বাই।